পৃথিবীর একমাত্র ভাসমান ন্যাশনাল পার্ক কেইবুল লামজাও ন্যাশনাল পার্ক এটি ভারতের মণিপুর রাজ্যে অবস্থিত রয়েছে, যেটি 28শে মার্চ 1977 সালে প্রথম স্ট্যাবলিশ করা হয়েছিল এবং এটির টোটাল এরিয়া রয়েছে 40 বর্গ কিলোমিটার। ফ্যাক্ট নাম্বার 2, ভারতের মহারাষ্ট্র রাজ্যে উপস্থিত লোনার লেক একটি খর জলের হ্রদ, আর এই হ্রদটির একটি বিশেষত্ব এই হলো যে এটি পৃথিবীতে আসা উল্কাপিণ্ডের ফলে তৈরি হয়েছিল। ফ্যাক্ট নাম্বার 3, সারা দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ জলযান বানানো দেশটি হলো জাপান। কিন্তু আপনি জানেন কি যে আজ থেকে প্রায় 6000 বছর পূর্বে প্রথম ভারত দেশের মধ্যে নৌকা তৈরি করা হয়েছিল, যেটি প্রথম শুরু করা হয়েছিল সিন্ধু ঘাটিতে। ভিডিও ইনফরমেটিভ লাগলে নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটন প্রেস করুন আরও এ ধরনের অ্যামেজিং ভিডিওর জন্য।